ফুল ফ্রিজটা হচ্ছে নো ফ্রস্ট স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, যেখানে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় এনার্জি সেভিং এর সিস্টেমটা আছে। বিদ্যুৎ যদি আপনার বাসায় না থাকে 12 ঘন্টা পর্যন্ত এটা ব্যাকআপ দিতে পারবে। চাইলে ফুল ফ্রিজটাকে নরমাল হিসেবে ইউজ করতে পারবেন। রসুন বাটা রাখি না ভিতরে, তার কাছে একটা গন্ধ সৃষ্টি হয়ে যায় ভিতরে। এই গন্ধটা যাতে না হয় এই জন্য ডিটোরাইজার ফিল্টারটা টেকনোলজিটা কাজ করবে ভিতরে। প্রাইস আছে 74,900, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 67,900। আর এটা লিটার হচ্ছে 415 লিটার, গ্লাস ডোর, সম্পূর্ণ ব্ল্যাক কালার। 84,900, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 80,900। 551 লিটার ক্যাপাসিটি। 551 লিটার, ও মাই গড, 551 বিশাল বিগ সাইজ, একদম হিউজ একটা সাইজ। এটা হচ্ছে স্যামসাং এর ওয়াইফাই দ্বারা কন্ট্রোলিং করা যায়। ওয়াইফাই দিয়ে কন্ট্রোলিং করা যায়। 3 সেকেন্ড ধরে রাখলে পানি পড়বে, এরপর কিউব ডাইস পড়বে, ক্রাশ ডাইস পড়বে, অনেক সুন্দর আর যেটা দরকার। আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা চলে আসছি স্যামসাং এর ওয়ান অফ দ্য বিগেস্ট আসলে আউটলেটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের অনেক কালেকশন আছে। তো আমরা তো আসলে আজকে সবকিছু দেখাবো না, আজকে আমরা কথা বলবো মূলত রেফ্রিজারেটর নিয়ে। তো এখানে কিন্তু স্যামসাং এর মোটামুটি যতগুলো মডেল হয় সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করবে আলম ভাই। আলম ভাই কেমন আছেন? ভালো আছে। আপনার কি অবস্থা বলেন তো একটু? আলহামদুলিল্লাহ, আমাদের এখানে স্যামসাং এর ফ্রিজের সবগুলো মডেল আছে, আমি আপনাদেরকে দেখাবো সবগুলো মডেল। আলম ভাই, জি, আপনাদের এখানে সর্বনিম্ন ফ্রিজগুলোর কেমন প্রাইস? আমাদের আছে স্যামসাং এর যেটা হচ্ছে 253 লিটার ক্যাপাসিটি, এটা প্রাইস হচ্ছে 44,900, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,900। আচ্ছা আচ্ছা, এখান থেকে আপ টু 15% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট করতে পারবেন। ঠিক আছে। এছাড়া আমাদের অডিয়েন্স যারা আছে তারা যদি আসে আরও একটা স্পেশাল আপনারা প্রাইসে ডিসকাউন্টও পেয়ে যাচ্ছে। তো এটা মোটামুটি হচ্ছে 40,900 টাকা। এরপরে আছে 275 লিটার, এটার মডেলটা হচ্ছে RT29 BS। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 275 লিটার, এর প্রাইস হচ্ছে 42,900। 42,900। 42,900। এগুলো হচ্ছে টোটালি নো ফ্রস্ট, 60-40। এর উপরে হচ্ছে 40% পর্যন্ত মাছ মাংস রাখতে পারবে, নিচে হচ্ছে নর্মালটা 60% পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো চেম্বারও করা আছে না? এটা হচ্ছে যে স্টোরেজ বক্স, যেটাতে আপনি ইনসুলিন জাতীয় ঔষধ জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো স্টোরেজ করা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার পেয়ে যাচ্ছে আমরা। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে পার্পল কালার। পার্পল কালার, দুইটাই 42,900। এটার উপরে আচ্ছা আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট আছে। আপ টু 15% পর্যন্ত আমরা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্যামসাং এর 321 লিটার। সো এটা হচ্ছে দেখতে এমন 321 লিটার। এটার মডেলটা হচ্ছে RT34 BS। আচ্ছা, আর এটার প্রাইস হচ্ছে 55,900 টাকা। এটা প্রাইস হচ্ছে 59,900, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 55,900। এটার মধ্যে কালার হয় 4টা কালার। ওকে, 4টা কালার পেয়ে যাচ্ছি আমরা। সাইজ অনুযায়ী হচ্ছে ডিপটা বড় ছোট হয়। যেটা সাইজ বেশি বড় হবে, ক্যাপাসিটি বড় হবে 321 লিটার, ওইটা ডিপটা বড় হবে। এবং এটা থেকে যেটা আরো লিটারে বড় হবে সেটা ডিপটাও আরো বড় হবে। এটা ওয়ারেন্টিটা পাবেন হচ্ছে 10 বছর হচ্ছে কম্প্রেসার ওয়ারেন্টি, আর 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস। এবং সম্পূর্ণ সার্ভিসটা হবে হোম সার্ভিস। হোম সার্ভিস, বাসায় গিয়ে সার্ভিস, একদম বাসায় গিয়ে সার্ভিসটা দিবে। ঠিক আছে, যে কোনো প্রবলেম। এটা 321 লিটার হচ্ছে S8, এটা হচ্ছে সিলভার কালারটা, দুইটা সাইজ একই, কালার আলাদা। প্রাইস হচ্ছে 56,900, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস 52,900। ঠিক আছে। এর উপরে আপ টু লঙ্কা বাংলা যেই ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে ইএমআই করে নিতে পারবে 6 মান্থে 0% ইন্টারেস্ট। এবং লঙ্কা বাংলা যাদের কার্ড আছে তারা আরো 12% পর্যন্ত ডিসকাউন্ট পাবে। এছাড়া এটা আরো একটা সুন্দর স্টাইলিশ ফ্রিজ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 345 লিটার। এটার দাম হচ্ছে 62,900, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 59,900। ঠিক আছে। এটা মডেলটা হচ্ছে RT37 DX। ঠিক আছে। সো এটার ভিতরের লুকটা হচ্ছে অনেকটা এমন টাইপের। মডেল হচ্ছে 37 S8। এটা লিটার হচ্ছে 345 লিটার ক্যাপাসিটি টোটালি। আচ্ছা, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। ফুল ফ্রিজটা হচ্ছে নো ফ্রস্ট স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, যেখানে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় এনার্জি সেভিং এর সিস্টেমটা আছে। আচ্ছা, আমরা সবচেয়ে বেশি এনার্জি সেভিং করে এই যে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। তো এটার কি কি সুবিধা আছে বলেন তো একটু? এটা হচ্ছে 4-in-1 এ কনভার্ট করা যায়। ফুল প্যাক জেল, এটা একটা শেলফ, এই শেলফের মধ্যে এক ধরনের জেল থাকে। জেল থাকে। বিদ্যুৎ যদি আপনার বাসায় না থাকে 12 ঘন্টা পর্যন্ত এটা ব্যাকআপ দিতে পারবে। খাবারটা অনেক ঠান্ডা রাখবে, ভালো রাখবে। নো ফ্রস্ট ফ্রিজে বেসিক্যালি 5 ঘন্টা 6 ঘন্টা পর খাবারটা ভালো থাকে না, কিন্তু একমাত্র স্যামসাং এই টেকনোলজি নিয়ে আসছে, যেটা হচ্ছে কুল প্যাক জেল। এই কুল প্যাক জেলের কারণে 12 ঘন্টা পর্যন্ত একদম সুন্দর ফ্রেশ গার্ডেন ফ্রেশ থাকবে। চাইলে ফুল ফ্রিজটাকে নরমাল হিসেবে ইউজ করতে পারবেন। যখন আমার প্রয়োজন নরমালটা আমি অফ রাখবো, শুধু ডিপটা রানিং রাখবো, তাহলে আমি ডিপটাকে ইউজ করতে পারবেন। সব বেশ ভালো, আপনার সুবিধা পেয়ে যাচ্ছে এটার সাথে না? এটা অফ রেখে এটা রানিং করা যায়। এটা রানিং করলেন, এটা অফ রাখবেন, খাবার না থাকে। ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 60,900, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 56,900। 56,900 টাকা। তারপরে আমাদের এই র্যাঙ্কসের শোরুমে যারা মিরপুরে আসবে তারা আপ টু
15% পর্যন্ত ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবেন। পেয়ে যাচ্ছে। এছাড়া আমরা আরো দেখি, এটা হচ্ছে বড় একটা ফ্রিজ দেখাচ্ছি, হ্যাঁ অনেক সুন্দর। এটাও এটা আগেরগুলোর হচ্ছে মধ্যে উপরে 60, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। নিচে হচ্ছে নরমাল। নিচে আচ্ছা normal। ঠিক আছে, সবগুলার দেখলাম যে গেটআপটা সবগুলারই অলমোস্ট সেম। হ্যাঁ একই, কিন্তু এটাতে আবার ডিজোলাইজার ফিল্টার আছে এখানে টেকনোলজি। এটা স্যামসাং এর, যেটা হচ্ছে আপনি একাধিক খাবার একসাথে আপনি হলুদ রাখছেন এক পাশে, রান্না করা খাবার রাখছেন এক পাশে, রসুন বাটা রাখি না ভিতরে, দেখা যাচ্ছে একটা গন্ধ সৃষ্টি হয়ে যায় ভিতরে। এই গন্ধটা যাতে না হয় এই জন্য ডিজোলাইজার ফিল্টারটা টেকনোলজিটা কাজ করবে ভিতরে। একাধিক খাবার, যত ধরনের খাবার রাখবেন, একটা খাবারের সাথে আরেকটা খাবারের স্মেলটা মিশবে না একদম। যেই খাবারে এই খাবারের স্বাদটা অ্যাক্টিভ। বেশ ভালো। প্রাইস আছে 74,900, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 67,900। আর এটা 415 লিটার, 10 বছরে আমরা ওয়ারেন্টি পেয়ে 10 যাচ্ছি। বছরের ওয়ারেন্টি আছে, কম্প্রেসর ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস। এটা গ্লাস ডোর, সম্পূর্ণ টেম্পার গ্লাস। আচ্ছা, সম্পূর্ণ টেম্পার গ্লাস। ওকে, স্যামসাং এর। এটা উপরের সাইড হচ্ছে ডিপ, নিচের সাইডটা হচ্ছে নরমাল। সবগুলোর দেখলাম যে সেম। হ্যাঁ, এটা নো ফ্রস্ট প্লাস, এটা তো হচ্ছে টুইন কুলিং প্লাস ইউজ করা হয়েছে। এটা হচ্ছে কুলিং মেশিন দুইটা। বাংলাদেশে যত ফ্রিজ আছে সব ফ্রিজে কিন্তু কুলিং মেশিন একটা থাকে, কুলিং ফ্যান থাকে দুইটা। কিন্তু স্যামসাং এ হচ্ছে কুলিং মেশিন দুইটা আলাদা আলাদা হবে। একটা ডিপের জন্য আলাদা কুলিং মেশিন, নরমালের জন্য একটা আলাদা কুলিং মেশিন, যার ফলে আপনার খাবারটা একদম অ্যাক্টিভ এবং ঠান্ডাটা খুব ভালোভাবে থাকে। আর এটা লিটার হচ্ছে 415 লিটার, গ্লাস ডোর, সম্পূর্ণ ব্ল্যাক কালার। ওকে, 84,900, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 80,900। 415 লিটার এটা। 415 লিটার গ্লাস, স্যামসাং এর একটা মডেল শুধু গ্লাস। ঠিক আছে। এটা হচ্ছে RT47, এটা হচ্ছে 465 লিটার ক্যাপাসিটি। এখানে টাচ প্যানেল আছে, টাচের মাধ্যমে কন্ট্রোলিং করা যায়। এই যে উপরে টাচ প্যাড আছে একটা। হ্যাঁ, টাচ প্যাড। এখান থেকে আপনি ডিপ এবং নরমাল চাইলে এখান থেকে কন্ট্রোলিং করতে পারবেন। আচ্ছা, এবং এটা 5-in-1 এ কনভার্ট করা যায়। 5-in-1 এ? 5-in-1, যেটা হচ্ছে আপনি চাইলে ডিপটা অফ রাখতে পারবেন, আবার ডিপটাকে রানিং করে নরমালটা অফ রাখতে পারবেন। ফুল ফ্রিজটা আপনি চাইলে নরমাল হিসেবে ইউজ করতে পারবেন। বাহ। এবং প্লাস স্টেবিলাইজার বিল্ড ইন করা, আলাদা স্টেবিলাইজার কিনতে হবে না। 4,000 টাকা দিয়ে 5,000 টাকা দিয়ে আলাদাভাবে স্টেবিলাইজার কিনতে হয় না, এটার মধ্যে বিল্ড ইন করা আছে। এটা প্রাইসটা হচ্ছে 80,900, 5,000 টাকার ডিসকাউন্ট এই মাসে 75,900। ওকে, এর উপরে আমরা 75,900 উপরে আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট করবো যারা আমাদের এই শোরুমে আসে। এটা হচ্ছে 465 লিটার, 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস, 6 মাসের ইএমআই সিস্টেম আছে আমাদের। 6 মাসের EMI সিস্টেম, 6 মান্থের ইএমআই করতে হবে, 0% ইন্টারেস্ট। ওকে, এবং আমাদের 25 ব্যাংকের সাথে আমাদের এগ্রিমেন্ট করা, এক চুক্তিবদ্ধ করা যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হলে হবে। ঠিক আছে। 60-40 আগেরগুলোর মতো, তাই না? 60-40। এবং এটাতে আছে 5 স্টার এনার্জি রেটিং। এটার মধ্যে কালার হয়, দুইটা কালার। স্যামসাং এর এটা হচ্ছে RT47। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পার্পল কালার। এটা তো 5-in-1 এ কনভার্ট করা যায়। এই স্টিকারটা যদি আপনি দেখেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে নরমাল, এটাও নরমাল, মানে ফুল ফ্রিজ নরমাল। আপনি কিন্তু চাইলে ডিপটা অফ রেখে নরমালটা রানিং রাখতে পারবেন, আবার ডিপটাকে রানিং করে নরমালটা অফ রাখা যায়, আবার ডিপটাকে নরমাল করে আবার নরমালটা অফ রাখা যায়। তো এইভাবে হচ্ছে 5-in-1 এ কনভার্ট করা যায়। জি, এটা হচ্ছে আমাদের স্যামসাং এর সবচেয়ে বড় ফ্রিজ, যেটা হচ্ছে 551 লিটার ক্যাপাসিটি। 551 লিটার। ও মাই গড, 551 বিশাল বিগ সাইজের, বিগ সাইজ, একদম হিউজ একটা সাইজ। আচ্ছা, এটা হচ্ছে ভেজিটেবল বক্স, বিগ ভেজিটেবল বক্স, বিশাল ভেজিটেবল বক্স আছে এখানে। এটাতে আপনি খাবারগুলো যখন শাকসবজি রাখবেন দেখবেন একদম ফ্রেশ থাকবে না? ফ্রেশ, গার্ডেন ফ্রেশ থাকবে 7 দিন পর্যন্ত। 7 দিন পর্যন্ত ফুল ফ্রেশ থাকবে। আর এই টেম্পার গ্লাসগুলোতে একদম 150 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, ভাঙবে না। 150 কেজি পর্যন্ত প্রত্যেকটা ট্রে, এরকম 150 কেজি পর্যন্ত গ্লাস, এই সবগুলা গ্লাসই 150 কেজি পর্যন্ত আপনি ওয়েট দিতে পারবেন, ক্যাপাসিটি নিতে এটা ভাঙবে না, ফাটবে না। ঠিক আছে। এবং এটার মধ্যে আছে টুইন কুলিং প্লাস, এটা তো হচ্ছে টাচ প্যানেল, এখান থেকে কন্ট্রোলিং করা যায়। 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি আছে, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস, এবং বিল্ড ইন স্টেবিলাইজার আপ টু 75% পর্যন্ত এনার্জি সেভ করবে এটাতে। বাহ, এই ফ্রিজটাতে, যেটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। এটা হচ্ছে 551 লিটারের দাম হচ্ছে 98,900, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 94,900। 94,900 উপরে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করার চেষ্টা করবো, আপনারা আসবেন। এই 94,900 উপরেই আমরা আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট করে দিব। এখন যেটা দেখাবো এটা হচ্ছে RT65, এটা হচ্ছে স্যামসাং এর ওয়াইফাই দ্বারা কন্ট্রোলিং করা যায়। ওয়াইফাই দিয়ে কন্ট্রোলিং করা যায়? ওয়াইফাই দ্বারা কন্ট্রোলিং করা যায়। আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজের ফ্রিজ, স্যামসাং এর ব্ল্যাক কালার। এটা নিচে হচ্ছে নরমাল, হিউজ স্পেস, হিউজ, যাদের একদম বড় ফ্রিজ দরকার, একদম বিশাল বড় ফ্রিজ। এটা সবচেয়ে বেশি বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ হচ্ছে এটা। 670 লিটার ক্যাপাসিটি, এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রোটেকশন দেওয়া আছে। এই যে দেখেন টেকনোলজি ইউজ করা হয়েছে স্যামসাং। ওকে, আপনি খাবারের উপরে কোনো ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস গ্রো করতে দিবে না, এবং খাবারে কোনো একটার সাথে একটা স্মেল মিশতে দিবে না। যেখানে হচ্ছে ডিটোরাইজার ফিল্টার ইউজ করা হয়েছে, এবং টুইঙ্কলিং প্লাস, এই যে টুইঙ্কলিং প্লাস একটা কুলিং মেশিন, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, দুইটা কুলিং মেশিন আলাদা, যেটা কুলিংটা খুব
ভালোভাবে দিবে, যেটা হচ্ছে খাবারটা খুব একদম অ্যাক্টিভ রাখবে। আর এটাতে পাবেন 100% ফুড গ্রেড প্লাস্টিক, যেটা হচ্ছে একদম ভার্জিন প্লাস্টিক থেকে তৈরি, ক্ষুদ্র ক্ষুদ্র দানা থেকে তৈরি। আচ্ছা, একদম প্রথমবার ইউজ করা হয়েছে যেটা, ওকে, যার ফলে রিইউজ প্লাস্টিক না, রিউজ প্লাস্টিক, রিসাইকেল করা প্লাস্টিক না। আচ্ছা, সেটা হচ্ছে প্রথমবার ইউজ করাতে কোনো ধরনের প্লাস্টিক থেকে ব্যাড স্মেল আসবে না। আর রিসাইকেল করা প্লাস্টিকটা যদি ইউজ করে, লোকাল ব্র্যান্ডগুলোতে রিসাইকেল করে ইউজ করে, সেটা হচ্ছে প্লাস্টিক থেকে একটা ব্যাড স্মেল চলে আসে খাবারের মধ্যে। তো এখানে পাবেন আপনারা অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাস কিট। হ্যাঁ, এই গ্যাস কিটটা রিমুভেবল। আদার্স বাংলাদেশে অন্যান্য ব্র্যান্ডে দেখবেন এগুলো খোলা যায় না, আর এটা খুলতে পারলে কিন্তু এটা খোলা যায়, রিমুভেবল। এটা আপনি ময়লা হয়ে গেলে 2 বছর 5 বছর পরে খুলে এটা হালকা কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে, সাবান পানি দিয়ে আবার ইউজ করতে পারবেন, যার ফলে এটা লংজিভিটি হবে 15 থেকে 20 বছর। এটা প্রাইস হচ্ছে 1,24,900। 1,24,900 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট আছে এখন 1,09,900। 1,09,900 উপরে আমরা 15% ডিসকাউন্ট করবো আপ টু। হ্যাঁ, আমরা এখানে আপনাদেরকে দেখাবো হচ্ছে স্যামসাং এর সাইড বাই সাইড ডাবল ডোরের ফ্রিজগুলো। এটা হচ্ছে ডিপ সাইড, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো এক একটা অনেক সাইড সুন্দর। বাই সাইড আলাদা। এই সেটটা হচ্ছে পুরোটা নরমাল, ফুল নরমাল এই সেট। আর এই সেটটা হচ্ছে ফুল ডিপ। ফুল ডিপের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে ফুল ডিপ। অনেকে দেখা গেছে যে একটা ফ্রিজে অনেক বড় ডিপ দরকার, দেখা গেছে সাইড বাই সাইড এই ডাবল ডোর ফ্রিজগুলো নিলে এই ডিপটা এক পাশ পুরো ফুল ডিপ হয়, তাই আলাদাভাবে আপনার কোনো ডিপ ইউজ করতে হবে না, এটার মধ্যে স্পেসটা অনেক বেশি থাকে। ওকে, আর এটা মডেলটা হচ্ছে RS62FG। এটার দাম বর্তমান প্রাইস হচ্ছে 1,84,900। 10,000 টাকা ডিসকাউন্ট আছে এটাতে, 1,74,900। আর এটা 674 লিটার। হ্যাঁ, এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 674 লিটার। আচ্ছা, এটা হচ্ছে স্পেসও অনেক বেশি। এবং 1,74,900 যে প্রাইসটা আমরা দিলাম ডিসকাউন্ট প্রাইস, এই 1,74,000 উপরেও কিন্তু আমরা আপনাদেরকে আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট দেবো। এরপরে আমরা দেখাবো যে আরেকটা ফ্রিজ ডাবল ডোরের, এটা হচ্ছে 647 লিটার। ওকে, RS74SL এটা মডেল। আর এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে পানি নেওয়ার অপশন আছে, কিউব আইস নেওয়ার অপশন আছে, এবং ক্রাশড আইস, কুচি কুচি বরফ নেওয়ার বা লাচ্ছিটা যেটা আমরা ইউজ করি, জাস্ট এভাবে গ্লাস নিয়ে প্রেস করলে একবার পানি পড়বে। হ্যাঁ, 3 সেকেন্ড ধরে রাখলে পানি পড়বে, এরপর কিউব আইস পড়বে, ক্রাশড আইস পড়বে, অনেক সুন্দর আর কি। যেটা দরকার। সো আগেটার মতো অলমোস্ট সেম না? হ্যাঁ, এটা পানিটা থাকে ভিতরে, আইসটা থাকবে। এটা হচ্ছে যে পানি রাখার জন্য পাত্রটা, তাই না? ভিতরের সেটটা ঠিক আছে। আর এখানে এই সেটটা হচ্ছে ফুল নরমাল, আর এই সেটটা হচ্ছে ফুল ডিপ। ওকে, সাইড বাই সাইড। ওকে, অল অ্যারাউন্ড কুলিং, যেটা হচ্ছে প্রত্যেকটা শেলফে আলাদা আলাদা কুলিং দিবে। কুলিং হবে, বাহ! প্রত্যেকটা শেলফে স্যামসাং এর টেকনোলজিগুলো কিন্তু অসাধারণ। প্রত্যেকটা শেলফে। এবং এটাতে হবে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস, এবং সম্পূর্ণ সার্ভিসটা হবে হোম সার্ভিস। হোম সার্ভিস, আপনাকে কোনো হেসেল করতে হবে না, কারো কাছে যেতে হবে না, কোনো শোরুমে গিয়ে কষ্ট করতে হবে না, কোনো সার্ভিস সেন্টারে আপনাকে ফ্রিজ কষ্ট করে নিয়ে যেতে হবে না, আপনার অফিস টাইমও নষ্ট করতে হবে না। শুধু আপনি কি করতে হবে, এই স্যামসাং এর হেল্পলাইন নাম্বার, যেটা সার্ভিস সেন্টার নাম্বার, এই নাম্বারে শুধু কল দিবেন। এই নাম্বারে কল দিলে 24 ঘন্টার মধ্যে টেকনিশিয়ান আপনার বাসায় চলে যাবে। এনিওয়ার ইন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন, সার্ভিস সেন্টার থেকে লোক আপনার বাসায় চলে যাবে। এটা প্রাইসটা হচ্ছে বর্তমান প্রাইস 1,99,900। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,94,900। এর উপরে আমরা আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট করবো। আরেকটা দেখাবো সাইড বাই সাইড ডাবল ডোরের, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার, হ্যাঁ, ব্ল্যাক কালার। এটা লিটার হচ্ছে 700 লিটার, সবচেয়ে বড়। 700 লিটার, সবচেয়ে বড় এখন পর্যন্ত, সবচেয়ে বড়, এবং ক্যাপাসিটি সবচেয়ে বেশি এটাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। একই সাইড বাই সাইড, এটা অলরাউন্ড কুলিং, প্রত্যেকটা শেলফে আলাদা কুলিং দিবে। এবং এই টেম্পার গ্লাস একটা মনে হয় আলমারির মতো, এত বিশাল ফ্রিজ না ভাই, এত বিশাল ফ্রিজ সাইড বাই সাইড। এগুলো ফ্যাশনেবল, একদম লেটেস্ট। এবং বাসায় যে কোনো স্পেসে রাখবেন দেখতে খুবই সুন্দর লাগবে, অনেক প্রিমিয়াম লাগবে। রাইট, 1,40,900। হ্যাঁ, 40,900, 4,000 টাকা ডিসকাউন্ট, 1,36,900। ঠিক আছে, এরপর আমরা আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 1,36,000 উপরে আরো ডিসকাউন্ট পাবেন। তো গাইস, আশা করছি আপনার কাছে আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। তো আলম ভাই, কেউ যদি আসে আর কিছু দামটা কমবে না? হ্যাঁ, আপনারা যদি কেউ আসে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করার চেষ্টা করবো। মিরপুর 1, দারুসালাম রোড, আমাদের হচ্ছে রেংসের শোরুম, এটা সানিস বাস স্ট্যান্ড। ঠিক আছে, আলো হেলথ কেয়ার সাথে রেংসের শোরুম। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।